এখানে জলটা অনেকটা টেনে গেছে, সামান্য একটু জল আছে। এবার যে এক ভাগ রেখে দিয়েছিলাম ছানা, সেটা এবার আমি দিয়ে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আমি শ্বেতা। আজকে আবার আপনাদের সামনে চলে এসেছি, আর আজকেও চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা করব সেটা একটা মিষ্টি রেসিপি করে দেখাবো, চটজলদি করে দেখাবো, যাতে সবাই করতে পারেন, আর খুব সহজভাবে করে দেখাবো। সেটা হলো মাখা সন্দেশ। আমরা মিষ্টির দোকানে নর্মালি কিনে থাকি, সেটাই বাড়িতে তৈরি করে দেখাবো। পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে ট্রাই করবেন। দেখতে থাকুন কীভাবে করছি, চলে আসুন আমার সাথে। এখানে যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। দিয়ে সবার প্রথমে আগে গ্যাসটা অন করে নিচ্ছি, দিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা দিয়ে দেওয়ার পর কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আমি এটা 750 গ্রাম দুধ নিয়েছি। এবার এই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা এখানে দিয়ে দেওয়ার পর দুধটাকে ভালো মতো জাল দিয়ে নিচ্ছি, যাতে দুধটা খুব ভালোভাবে ফুটে ওঠে। দুধটা এখানে ভালো করে জাল দিয়ে নিয়েছি, ভালো করে দুধটা ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এখানে আমি ছানা কাটানোর জন্য লেবুর রস নিয়ে নিয়েছি। আমি এখানে 2 চামচ লেবুর রস নিয়েছি, আর 2 চামচ নর্মাল জল নিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা অল্প অল্প দিয়ে আমি ছানাটা কাটিয়ে নিচ্ছি। প্রথমে অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে দুধটাকে মেশাতে থাকছি। আমি এখানে লেবুর রসটা দিয়ে দেওয়ার পর ভালো করে এরকম নাড়িয়ে চাড়িয়ে দেখুন ছানাটা কেটে গেছে পুরো ভালোভাবে, ওপরে সবুজ জলটা বেরিয়ে গেছে। আপনারা চাইলে এটা ভিনিগার দিয়েও ছানাটা কাটাতে পারেন। এবার আমি ছানাটা ছেঁকে নেব। আমি এখানে একটা সুতির কাপড়ের ওপরে ছানাটা ঢেলে দিচ্ছি। এখানে আমি ছানাটা ঢেলে দিয়েছি। এবার নর্মাল জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে লেবুর টক ভাবটা চলে যায়।
ছানাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছানাটাকে আমি চারিদিক দিয়ে মুড়ে নিচ্ছি, যাতে এর মধ্যে যে জলটা আছে সেটা আস্তে আস্তে পড়ে যায়। আপনারা কোনো উঁচু জায়গায় বেঁধে দেবেন। ছানাটা 10 মিনিট মতো আমি রেখে দিয়েছি। এবার ছানাটা আমি ঢেলে নিচ্ছি। ছানাটা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/2 চামচ বেকিং পাউডার। এবার বেকিং পাউডার আর ছানাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বেকিং পাউডার আর ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে কোনো বড় দানা নেই। এবার আমি গ্যাসটা অন করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ চিনি। মাখা সন্দেশে যেহেতু বেশি মিষ্টি হয় না, তাই চিনিটা যেমন ইচ্ছা তেমন দিতে পারেন নিজেদের স্বাদ অনুসারে। আমি এখানে 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিয়েছি। এবার যে পরিমাণে চিনি দিয়েছি সেই পরিমাণেই জল দিয়ে দিচ্ছি। জলটা চিনিটা ভালো করে আগে মিশে যাক, চিনিটা খুব ভালো করে গলে যাক আগে। এখানে দেখুন চিনিটা ভালো মতো গলে গেছে। ছানাটা আমি 4 ভাগে 3 ভাগ দিয়ে দিচ্ছি আর 1 ভাগ পরে দেবো বলে রেখে দিচ্ছি। এবার এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। ছানাটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে 5-6 মিনিট মতো হতে দিচ্ছি, জলটা শুকনো পর্যন্ত। বাকি ছানাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি, 4টে এলাচকে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি 1/2 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এবার মাখা সন্দেশটা একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন সদস্য যারা হয়েছেন তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আবার নেক্সট দিন আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকেকার মতো বাই।